হ্যালো গাইস, ওয়েলকাম মাই চ্যানেল। বন্ধুরা, এই শীতে অনেকেরই সর্দি জ্বর, আর তার সঙ্গে জ্বরও প্রচণ্ড সর্দি কফ জমে যায়। তার জন্যে আমি আজকে একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা খুব কাজে লাগে। শরীরটাকেও বলি দেয় আর জ্বরটাও ঠিক করে দেয় মাত্র দুদিন। মাত্র এটা দুদিন সেবনেই তোমরা বুঝতে পারবে যে এটা কত উপকারী। প্রথমে আমি এক সসপ্যানের মধ্যে 2 গ্লাস জল নিয়ে নেব। 2 গ্লাস জল নিয়ে নেওয়ার পর দেখো, আমি তারপর দুদিন খেলেই তোমরা এর উপকারী বুঝতে পারবে। 2 গ্লাস জল নিয়ে নেব। তারপরে আমি দুটো তেজপাতা নিয়ে নেব। দুটো তেজপাতার পরে আমি 8-10টার মতো তুলসী পাতা নিয়ে নেব। 8-10টার মতো তুলসী পাতা নিয়ে নেব। তারপরে দেখো, আদাটা 2 চামচের মতো আদা পেস্ট করে আমি নিয়ে নেব। পেস্ট করে নিয়ে নেওয়ার পর দেখো, আমি 5-7টা লং এর মধ্যে দিয়ে দেব। তারপরে 10টার মতো গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দেব। দারচিনিটা আমি থেতো করে রেখেছি, দারচিনি বড় চামচের 1 চামচ দারচিনি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেখো, 1/2 চামচের মতো হলুদও সর্দি জ্বর এই সকলগুলো খুব উপকারী। যা যা আমি দিচ্ছি সেগুলো কিন্তু সর্দি জ্বরের জন্য খুব উপকারী। হলুদ এর মধ্যে আমি হলুদটাও সব দিয়ে দেব। তারপরে দেখো, আমি এটা সন্দক লবণটাও সর্দি জ্বরের পক্ষে খুবই উপকারী। তার সঙ্গে আমি 1 চামচের মতো সন্দক লবণটাও দিয়ে দেব। তারপরে দেখো, এই 2 গ্লাস জলে পরিমাণ মতো এতটা আমি গুড় এর মধ্যে দিয়ে দেবো। এগুলো সব জমা সর্দি, যত সর্দি হোক, সর্দিতে সে যদি হাঁপায়ও, কাশি হয় প্রচণ্ড, সর্দিতে জ্বরও আসে, তাহলে এই যেটা আমি করছি এটা করে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু খুবই উপকার দেবে। তারপর আমি এটা দেখো, এটা আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এই 2 গ্লাস জল যখন আমার আধ গ্লাস হয়ে যাবে, তখন আমি এইটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি এটাকে 3 ভাগে ভাগ করে, এটা কিন্তু একদিনের মতো করলাম। এই জলটা আমি একদিনের মতো করলাম। এই যে আমি ওষুধ জলটা করছি এটা কিন্তু একদিনের মতন করলাম। এইটা আমি 3 ভাগে ভাগ করব। একবার সকালে খাওয়াবো, একবার দুপুরে, একবার রাত্রে খাওয়াবো। এইরকম আমি যদি 2-3 দিন খাওয়াতে পারি, যে কোনো সর্দি, যত মানে খুবই সর্দি কাশি খুব যদি হয়, তাও কিন্তু এটা সেরে যাবে। ঠিক আছে, এটা আমি ফুটিয়ে কিন্তু অর্ধেকটা করে নেব। এই অর্ধেকটা করে নেব। তারপর এটা 3 ভাগে ভাগ করে আমি যার সর্দি কাশি হয়েছে তাকে কিন্তু আমি 3 বার খাওয়াবো। আজ এই পর্যন্ত, বাই।